এখানে আপনি দেখতে পাচ্ছেন একটা জেল প্যাড, যেটা আদার্স কোনো ব্র্যান্ডে আপনি পাবেন না, শুধু স্যামসাংয়ে পাবেন। এই জেল প্যাডটা থাকার কারণে আপনার বিদ্যুৎ না থাকলেও 12 ঘন্টা পর্যন্ত একদম সেম বিদ্যুৎ থাকলে আপনার খাবারটা যেরকম কুল থাকবে, বিদ্যুৎ না থাকলেও খাবারটাও এরকম কুল থাকবে। দেখেন আমাদের একটা ফ্রিজে ডিওডাইজিং একটা ফিল্টার আছে। এই ডিওডাইজিং ফিল্টারটাও আদার্স কোনো ব্র্যান্ডে আপনি পাবেন না। এই ফিল্টারটার কাজ হচ্ছে, আপনি নর্মালি সাধারণত মানুষ রেডিমেড খাবারগুলো রেখে থাকে। রেডিমেড খাবারগুলো দেখা যাচ্ছে এখানে আপনি 2 রকম খাবার রান্না করে রাখছেন, একটা খাবারের সঙ্গে আরেকটা গ্রানের মিক্স আপ হয়ে যায়। আমাদের এই ডিওডাইজিং ফিল্টারটা অল টাইম আপনার খাবারের গ্রানটাকে ফিল্টার করতে থাকবে, যেটা একটা খাবারের সঙ্গে আরেকটা খাবারের মিক্স আপ হবে না। যে বডিটা আছে দেখেন, বডিটা হচ্ছে আমাদের মেটালের, এটা লেদারের প্রলেপ দেওয়া আছে, যেটা 20 বছরেও কোনো মরিচা আসবে না। এটা আমাদের মেন যে কম্প্রেসর, মেন মোটর যে কম্প্রেসর, এটাতে 10 বছরের গ্যারান্টি থাকবে। 10 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় আমরা ফুল কম্প্রেসরটা রিপ্লেস করে দেবো। আদার্স স্পেয়ার পার্টসে থাকবে 1 বছর এবং 2 বছর ফ্রি হোম সার্ভিস। হে গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আবারও চলে এসেছি স্যামসাং স্মার্ট প্লাজা, বগাবারি বাস স্ট্যান্ড, আশুলিয়া সবার ঢাকায়। সো গাইজ, এখানে রয়েছে ইলেকট্রনিক্স বিভিন্ন প্রোডাক্টের কালেকশন। তো আজকে আমি আপনাদেরকে এখানে থাকা সবচেয়ে বড় যে ফ্রিজ রয়েছে সেগুলো দেখাবো। ভিডিওতে আমাকে সম্পূর্ণভাবে হেল্প করবে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি মোহাম্মদ হাবিবুর রহমান, স্যামসাং স্মার্ট প্লাজায় আপনাদেরকে সবাইকে স্বাগত। হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি আপনার এখানে সবচেয়ে বড় ফ্রিজের সামনে আপনি দাঁড়িয়ে রয়েছেন। একটুখানি আমাদের ভিউয়ার্সদের ডিটেলস বলবেন এই ফ্রিজ সম্পর্কে। আচ্ছা ভিউয়ার্স, এটা আমাদের স্যামসাংয়ের 465 লিটারের একটা ফ্রিজ, যেটা 465 লিটার। এটার মডেলটা হচ্ছে RT47K6031BH। এটা আমাদের টুইন কুলিং টেকনোলজির রেফ্রিজারেটর, যেটা আদার্স কোনো ব্র্যান্ডে আপনি পাবেন না। যেটা দেখতে পাচ্ছেন আপনি টুইন কুলিং টেকনোলজি, যেটা আদার্স কোনো ব্র্যান্ডে আপনি পাবেন না। টুইন কুলিং টেকনোলজিটা হচ্ছে এমন একটা টেকনোলজি যেটাতে আপনার ডিপ এবং নর্মালের জন্য আলাদা আলাদা ইভাপোরেটর এবং কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে। আপনি আমাদের এই ফ্রিজটাকে 5টা মোডে কনভার্ট করতে পারবেন। যেমন আমাদের ফ্রিজটাতে আপনি চাইলে ডিপটাকে বন্ধ রেখে শুধু নর্মালটা চালাতে পারবেন, আবার ইচ্ছা করলেন আপনি নর্মালটা বন্ধ রেখে শুধু ডিপটাকে চালাতে পারবেন, আবার আপনি চাইলে ডিপটাকে শুধু নর্মাল হিসেবে ব্যবহার করতে পারবেন। আমাদের ফ্রিজগুলোতে আপনি পাবেন হচ্ছে ফুড গ্রেড প্লাস্টিকে তৈরি, যেটা আদার্স কোনো ব্র্যান্ডে হয়তো পাবেন না। ফুড গ্রেড প্লাস্টিকটা হচ্ছে আপনি দেখবেন অন্য কোনো ব্র্যান্ডের ফ্রিজটা খুললে আপনি একটা প্লাস্টিকের গন্ধ পাবেন, কিন্তু আমাদের ফ্রিজে কোনো প্লাস্টিকের গন্ধ নাই। প্লাস আপনি খাবার যেগুলো রাখবেন সেগুলোতে প্লাস্টিকের কোনো গন্ধ হবে না। এখানে আপনি দেখতে পাচ্ছেন একটা জেল প্যাড, যেটা আদার্স কোনো ব্র্যান্ডে আপনি পাবেন না, শুধু স্যামসাংয়ে পাবেন। এই জেল প্যাডটা থাকার কারণে আপনার বিদ্যুৎ না থাকলেও 12 ঘন্টা পর্যন্ত একদম সেম বিদ্যুৎ থাকলে আপনার খাবারটা যেরকম কুল থাকবে, বিদ্যুৎ না থাকলেও খাবারটাও এরকম কুল থাকবে। প্লাস আমাদের ফ্রিজে দেখবেন এটা হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাসকেট, যেটা আদার্স কোনো ব্র্যান্ডে আপনি পাবেন না। এই গ্যাসকেটগুলো সম্পূর্ণ অংশ আপনি খুলতে পারবেন, খুলে একটা গরম পানি ওয়াশ করবেন এবং আবার লাগাইতে পারবেন। অন্যান্য কোনো ব্র্যান্ডে দেখবেন আপনি এগুলো সব আঠাতে লাগানো থাকে ওয়ান টাইমের জন্য। প্লাস এগুলোতে আপনি যে কন্ট্রোলিং সিস্টেম সম্পূর্ণ বাইরে আছে। অন্য কোনো ফ্রিজে দেখবেন না, ওদের ভেতরে একটা চাকা থাকে, নব ঘোরায় করতে হয়, যেটা আমাদের কন্ট্রোলিং সিস্টেমটা আপনি বাইরে থেকে পাচ্ছেন। প্লাস এখানে আমাদের নর্মাল পোর্শনে একটা চেম্বার আছে, যেটাকে বলা হয় আপনাদের এক্সট্রা একটা ডিপ, যেটা 80% ডিপ হিসেবে কাজ করে। সাপোজ আপনি ডিপ পোর্শনে মাছ মাংস বা দুধ দিয়ে ফুল লোড করে ফেলছেন, কিন্তু আপনি বাজার থেকে হয়তো 4-5 কেজি মাংস আবার কিনে রাখছেন। এখন কোথায় রাখবেন সেই হ্যাসেল থেকে বাঁচার জন্য আপনি ডিপ থেকে কিছু ডিপ অংশগুলো আমাদের এখানে রাখবেন। এটা 80% ডিপ হিসেবে আপনার ব্যাকআপ হিসেবে কাজ করবে। প্লাস এখানে দেখেন আমাদের একটা ফ্রিজে ডিওডাইজিং একটা ফিল্টার আছে। এই ডিওডাইজিং ফিল্টারটাও আদার্স কোনো ব্র্যান্ডে আপনি পাবেন না। এই ফিল্টারটা কাজ হচ্ছে, আপনি নর্মালি সাধারণত মানুষ রেডিমেড খাবারগুলো রেখে থাকে। রেডিমেড খাবারগুলো দেখা যাচ্ছে এখানে আপনি 2 রকম খাবার রান্না করে রাখছেন, একটা খাবারের সঙ্গে আরেকটা গ্রানের মিক্স আপ হয়ে যায়। আমাদের এই ডিওডাইজিং ফিল্টারটা অল টাইম আপনার খাবারের গ্রানটাকে ফিল্টার করতে থাকবে, যেটা একটা খাবারের সঙ্গে আরেকটা খাবারের মিক্স আপ হবে না। প্লাস আমাদের ফ্রিজের আরেকটা চেম্বার আছে, সেটা সব নিচের দিকে বিগ বক্স, যেটা ফ্রেশ ফুড চেম্বার। এই ফ্রেশ ফুড চেম্বারে আপনি বাজার থেকে শাকসবজি ফলমূল কিনে এসে রেখে দেবেন, 15 দিন পর্যন্ত একদম সেম ওই রকমই থাকবে। খাবারের গুণগত মান, ঘ্রাণের কোনো চেঞ্জ হবে না। প্লাস আমাদের এই ফ্রিজটাতে আপনি 4টা কালার পেয়ে যাবেন, যেটা এখানে আছে ব্ল্যাক, এই একটা কালার আছে, এদিকে একটা আছে ডিএক্স কালার যেটা বলা হয়, এটাতে আপনি পাবেন একটা সিলভার কালার। আমাদের প্রতিটা ফ্রিজে পাবেন ডিজিটাল ইনভার্টার টেকনোলজিতে। ডিজিটাল ইনভার্টার টেকনোলজিটা হচ্ছে এমন একটা টেকনোলজি যেখানে আপনার বিদ্যুৎ খরচটা খুবই কম আসে। আপনি আমাদের এই ফ্রিজটা পুরো মাস যদি ব্যবহার করেন তাহলে 110 টাকা থেকে 120 টাকা মতো বিদ্যুৎ বিল আসবে। প্লাস এটার সঙ্গে যে ভোল্টেজ স্টেবিলাইজার আপনার আলাদাভাবে কেনার প্রয়োজন হবে না, ভোল্টেজ স্টেবিলাইজার এটার মধ্যে ইনবিল্ট করা আছে।
আমাদের ফ্রিজের যে সামনের পোর্শনটা দেখছেন ডোর যেটা বলা হয়, এটা হচ্ছে আমাদের ফাইবার মেটালের তৈরি, যেখানে আপনার কখনো মরিচা আসবে না, প্লাস এখানে আপনার ময়লা পড়বে গেঞ্জের কাপড় দিয়ে পরিষ্কার করবেন, এটা যত পরিষ্কার করবেন গ্লেজ দেবে। প্লাস আমাদের যে বডিটা আছে দেখেন, বডিটা হচ্ছে আমাদের মেটালের, এটা একটা লেদারের প্রলেপ দেওয়া আছে, যেটা 20 বছরেও কোনো মরিচা আসবে না। এটাতে বেসমেন্টে আপনার নিচের দিকে চাকা পাবেন প্লাস ঘোড়া পাবেন, এটা আপনার বেজেই আপনার ফ্লোরে বসাতে হবে। এটাতে আমাদের মেন যে কম্প্রেসর, মেন মোটর যে কম্প্রেসর, এটাতে 10 বছরের গ্যারান্টি থাকবে। 10 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় আমরা ফুল কম্প্রেসরটা রিপ্লেস করে দেবো। আদার্স স্পেয়ার পার্টসে থাকবে 1 বছর এবং 2 বছর ফ্রি হোম সার্ভিস থাকবে। স্ট্যান্ডে বাংলাদেশের যে প্রান্তে যান শুধু অনলাইন নাম্বারে একবার ফোন দিয়ে বলবেন ভাই আমার ফ্রিজের সমস্যা, আপনার বাসায় লোকটা চলে যাবে, গিয়ে রিক্সা ভাড়াটাও চাবে না, এবং 10 বছরের মধ্যে যদি হয় কম্প্রেসরে কোনো সমস্যা, কম্প্রেসরটা ফুল রিপ্লেস করে দেবে। আরেকটা বিষয় জানার ছিল, আপনাদের এই যে কম্প্রেসরে যে গ্যাসটা ব্যবহার করা হয় এটা কি গ্যাস? এটা কম্প্রেসরে যে গ্যাসটা ব্যবহার করা হয়েছে সেটা R600A আর 600A গ্যাস। আচ্ছা, আরেকটা বিষয় বলছিলেন এখানে যে 3টা কালার ব্যতীত আরেকটা কালার আছে, ওইটা কি কালার? পার্পল কালার বলা হয়। সেই পার্পল কালারটা আপনি দেখতে পারবেন, কালারটা এইরকম আসবে, এই কালারটা আসবে পার্পল কালার, এই কালারটা। যে আমাদের প্রতিটা ফ্রিজে এরকম 4টা করে কালার আপনি পেয়ে যাবেন। তো ভাই কাইন্ডলি এই যে স্মার্ট রেফ্রিজারেটরগুলো দেখালেন আমাদেরকে, এগুলো প্রাইস সম্পর্কে একটু বলবেন কাইন্ডলি। আচ্ছা, আমাদের 465 লিটার যে টুইন কুলিং রেফ্রিজারেটর আপনাদেরকে দেখালাম, এটার প্রাইস হচ্ছে 94,900 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট, 91,900 টাকা শুধু এই কালারটার জন্য। আবার আমাদের কালার ভেরিয়েন্টের জন্য দামটাও অনেক ভেরি করে, যেমন এটা 94,900 টাকা, এটা 7,000 টাকা ডিসকাউন্ট 87,900 টাকা। আবার আপনি যদি এখানে সিলভার কালারের মধ্যে আসেন তাহলে আপনি দেখতে পাবেন এটা 91,900 টাকা, 7,000 টাকা ডিসকাউন্ট 84,900 টাকা। এটাতে আপনি পার্পল কালার একটা পেয়ে যাবেন যেটা আপনার 89,900 টাকা, ওটাতে 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনি পেয়ে যাবেন 84,900 টাকা। তারপরে আমাদের এই ফ্রিজগুলোতে আপনি যদি পারচেস করতে চান তাহলে আমাদের একটা এক্সচেঞ্জ অফার চলছে সেপ্টেম্বর মাস জুড়ে। যেমন আপনার বাসায় পুরাতন কোনো যদি ফ্রিজ থাকে সেটা যে কোনো ব্র্যান্ডেরও আমাদের এই ফ্রিজগুলোর সঙ্গে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, সেটার সঙ্গে আমরা একটা সুন্দর একটা ভ্যালু দিয়ে দিতে পারবো। ওকে, তো আমাদের ভিউয়ার্সের কাইন্ডলি আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে বগাবাড়ি, বাইপাইল, আশুলিয়া, সাভার, ঢাকা। বগাবাড়ি একদম বাস স্ট্যান্ডে আমাদের শোরুমটা দেখতে পারবেন, স্যামসাং স্মার্ট প্লাজা। তো কাইন্ডলি আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলবেন। আচ্ছা, ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি বলতে চাই, যদি আপনার আমাদের ফ্রিজটা পছন্দ হয়ে থাকে তাহলে আসুন আমাদের বগাবাড়ি বাইপাইল বাস স্ট্যান্ডে আমাদের এই শোরুমটাতে। আমরা আসলে আপনি পছন্দ করেন, আমরা আপনাকে যথেষ্ট সম্মান করবো এবং সুন্দর একটা প্রাইস দিয়ে আপনাকে দেওয়ার চেষ্টা করবো। প্লাস এক্সচেঞ্জের অফার যদি নিতে চান তাহলে এক্সচেঞ্জের অফারের মাধ্যমে আপনি আমাদের ফ্রিজগুলো পারচেস করতে পারবেন। তারপরে আপনি যদি আমাদের ফ্রিজটা পারচেস করেন তাহলে আমরা আপনার বাসায় ফ্রি হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো। আপনার বাসায় বাংলাদেশের যে প্রান্তে হোক এবং যত তলাতে হোক আমরা আপনার বাসায় ফুল ফ্রিতে পৌঁছায় দেবো, প্লাস ইনস্টল করে দেওয়া একদম ফুল ফ্রিতে। ওকে, ধন্যবাদ আপনাকে। সো গাইজ, এই ছিল এখানে যে 465 লিটারের ফ্রিজের কালেকশন আছে সেগুলো আপনাদেরকে দেখালাম। আশা করি যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টস করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।